আসসালামু আলাইকুম সবাইকে, আমার চ্যানেলে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি বারবিকিউ চিকেন তৈরি করেছিলাম এবং বারবিকিউ ফিশ তৈরি করেছিলাম, সেই রেসিপি দুটোই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। সো আমি এখানে প্রায় 8 পিসের মতো চিকেন নিয়ে নিয়েছি। এতে আমি 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন আমি এতে অ্যাড করছি মরিচের গুঁড়ো। আমি প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়েছি। আপনারা আসলে আপনাদের টেস্ট অনুযায়ী মশলাগুলো অ্যাড করবেন। আমি কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়েছি, প্রায় 1 চা চামচ পরিমাণ। এখানে আমি টক দই দিয়েছি হাফ কাপের মতো। টক দইটা কিন্তু আমি পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, আর এই টক দইটা আমি নিজে ঘরে তৈরি করেছি। এখন আমি এতে অ্যাড করছি বারবিকিউ মশলা। এখানে আমি বারবিকিউ মশলা প্যাকেটের সম্পূর্ণটা অ্যাড করিনি, এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ বারবিকিউ মশলা অ্যাড করেছি। আমার এখানে চিকেন আছে প্রায় 2 কেজির চাইতে একটু বেশি পরিমাণে। এখন আমি দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, আর এখন দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। এই সসটা আপনারা অবশ্যই অ্যাড করবেন। সসটাও আমি দিয়েছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো। সবশেষে আমি এখানে অ্যাড করে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো সরিষার তেল। আর এতে আমি কিছুটা কালার অ্যাড করেছি, আমি অরেঞ্জ কালারটা অ্যাড করেছি প্রায় হাফ চা চামচের চাইতে একটু কম পরিমাণে। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা স্কিপ করতে পারেন, কারণ বারবিকিউ চিকেনে কিন্তু কালারটা একটু সুন্দর হলেই ভালো দেখায়, এর জন্য আমি ফুড কালারটা অ্যাড করলাম। আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি প্রায় 3-4 ঘন্টার মতো। আর এদিক দিয়ে এখন আমি দুটো মাছ নিয়েছি, এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি। এই মাছগুলোকে এখন আমি ম্যারিনেট করছি। এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট প্রায় 1 চামচের মতো। বারবিকিউ মশলাটা দিয়েছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ, অনেক বেশি দেইনি যেহেতু এটা ফিশ, সো আমি কিছুটা কম পরিমাণে অ্যাড করেছি। আর এরপর আমি এতে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ, জিরে গুঁড়ো 1 চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, আমি 2 টেবিল চামচ পরিমাণ এতে অ্যাড করেছি। এখন আমি দিয়ে দিলাম কিছুটা ফুড কালার। এখন আমি দিয়ে দিচ্ছি বারবিকিউ সসটা। এই সসটা অবশ্যই অ্যাড করবেন, এতে করে কিন্তু এর ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এটা আমি হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর এটাকেও আমি ম্যারিনেট করে রেখে দিব প্রায় বেশ কিছুক্ষণ। 3-4 ঘন্টা রেখে দিলেই চলবে, আর যদি সারা রাত আপনারা এটা ম্যারিনেট করে রেখে দিতে পারেন তাহলে তো অনেক ভালো। তো এই তো আমি তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন এখানে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু একটু মিডিয়াম লো করে রাখবো, যাতে করে চিকেনটা ভেতর থেকে বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায়, একটু জুসি ভাব থাকে, অ্যান্ড ওপরে একটু যাতে একটা কালচে ভাব আসে। এতে করে কিন্তু বারবিকিউ চিকেনটা খেতে খুবই ভালো লাগে। এই তো আমি কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিচ্ছি চিকেনগুলোকে। এই তো এভাবে করে কিন্তু আমরা একে একে সবগুলো চিকেন খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই তো 3টা পিস আগে যে দিয়েছিলাম সেই 3টা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি ঠিক এভাবে একটু কালচে করে ভেজে নিচ্ছি। আর এই তো আমাদের হিমু বিড়াল এসে একদম কম্বল গায়ে দিয়ে বিছানায় শুয়ে আছে। ও প্রায় সময়ই আসে এভাবে, রওনাক ওকে দেখলেই নিয়ে আসে। আর এই তো বারবিকিউ চিকেনটা যখন তৈরি হয়ে গিয়েছে, আমার ছোট খালামণি, ভাই, রওনাক সবাই মিলে চা খাচ্ছে, বারবিকিউ চিকেন এনজয় করছে। এই তো সবাই একসাথে গল্প করছি আর এদিক দিয়ে বারবিকিউ তৈরি করছি। সময়টা কিন্তু খুবই ভালো কেটেছে, অনেক ভালো লেগেছে আসলে।
আর এদিক দিয়ে একটু পর পর আমাদের হিমু বিড়াল আসছে, আবার বাইরে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তারপর এই তো যখন চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু ফিশটাও চুলায় ঠিক একইভাবে ভেজে নিয়েছি। তো ওটা শুরু থেকে শ্যুট করতে পারিনি, একটু বিজি ছিলাম তাই। তো এই তো আমার কিন্তু ফিশটাও সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন যা যা ছিল খাবার একটু শেয়ার করছি আপনাদের সাথে। তো এই তো আমাদের বারবিকিউ চিকেন অ্যান্ড বারবিকিউ ফিশটা আমরা এনজয় করেছি পরোটার সাথে। এটা কিন্তু খুবই মজার লেগেছে অ্যান্ড চিকেনটা বেশ টেস্টি হয়েছে। অনেক ঠান্ডা পড়ার কারণে আমাদের হিমু বিড়াল এই তো কম্বল গায়ে দিয়ে একদম বসে আছে। ও বাসায় আসলে এভাবেই থাকে বেশি টাইম। সো যাই হোক, আজ এই তো রেসিপিগুলোই শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।